যারা আমাদের কাবিননামা নিয়ে কথা বলে তারা তাদের কাবিননামাটা ঠিক রেখে তারা গলায় ঝুলিয়ে ঘুরুক। আমি কেন বলছি, এই বিষয়গুলো তো আমাদের তাদের কাছে প্রমাণ দিতে হবে না। শাকিবের সঙ্গে বিয়ের কাবিননামা দেখাতে বারবারই ব্যর্থ হচ্ছেন শবনম বুবলি, যার ব্যতিক্রম এবারেও হয়নি। কিন্তু এবার সেসব ব্যক্তিদের প্রতি চটেছেন বুবলি, যারা কাবিননামা প্রসঙ্গে বাজে সমালোচনা তোলে। বুবলি বলেন, যারা কাবিননামা ছাড়া কিছু বুঝতে চায় না তারা তাদের নিজেদের কাবিননামাটা গলায় ঝুলিয়ে রাখেন, কেননা অন্যটা দেখতে হলে নিশ্চয়ই নিজেরটাও দেখাতে হয়। শুধু তাই নয়, সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে আরো অনেক কথাই বলেছেন বুবলি। কিন্তু প্রশ্ন হলো, কাবিননামা দেখতে চাওয়ায় হঠাৎ ক্ষেপে গেলেন কেন বুবলি? তবে কি তাদের সত্যি কাবিননামা নেই? এ বিষয়ে আরো কি বলছেন বুবলি, চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। বুবলি বলেন, আমি যে শাকিবের স্ত্রী তাতে কোনো সন্দেহ নেই। প্রতিটি ব্যক্তিরই পার্সোনালিটি থাকে, ঠিক তেমনি আমারও রয়েছে। বিয়ের কাবিননামা প্রতিটি মানুষেরই সিক্রেট জিনিস। এটি আমি তখনই প্রকাশ করব যখন আমার বিশেষ প্রয়োজন হবে। এর বাইরে কাবিননামা দেখাতে বাধ্য নন বলেই দাবি করেন বুবলি। তবে এখানে থেমে থাকেননি বুবলি। তিনি আরো বলেন, শাকিবের সঙ্গে তার শুধুমাত্র কাগজে কলমেই বিয়ে হয়নি, বরং মসজিদের ইমামের মাধ্যমে কালেমার সহিত বিয়ে হয়েছে। সুতরাং বুবলি কাবিননামা প্রকাশ করুক বা না করুক, শরিয়া অনুযায়ী শাকিবের বৈধ স্ত্রী শবনম বুবলি। একে তো আমাদের কাবিননামা আমাদের পার্সোনাল ব্যাপার, সেটা আমরা আমাদের মতো করে রেখেছি। আমাদের যেখানে দরকার আমরা সেখানে সেটা কাজে লাগাবো। আর তার থেকে বড় জিনিস, আমাদের তো হুজুর মানে কলমা পড়েও তো আমাদের বিয়ে হয়েছে। একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে তো এভাবেও বিয়ে হয়। বুবলি সেখানে পুরো বিষয়টি হয়তো পরিষ্কার করেননি, কিন্তু এর আগেও তিনি একাধিকবার জানিয়েছেন যে শাকিবের কাছে তাদের বিয়ের কাবিননামা রয়েছে, যে কারণে নিজ উদ্যোগে বিয়ের কাবিননামা প্রকাশ করতে পারছেন না বুবলি। আর তার চেয়েও বড় বিষয় হচ্ছে, শাকিব খান একজন ম্যাচিওর ব্যক্তি। তার লাইফের জন্য কোনটি ভালো কিংবা কোনটি খারাপ তা নিশ্চয়ই তিনি বুঝতে পারেন। তার অনিচ্ছাতে বুবলি নিশ্চয়ই এতটা কাছাকাছি যেতে পারেনি। সুতরাং শাকিব যদি বুবলিকে সসম্মানে গ্রহণ করে নেয়, তবে কাবিননামা দেখতে চাওয়াটা সমালোচকদের ক্ষেত্রে নিশ্চয়ই বোকামি।